हे एवरीवन वेलकम बैक टू आवर अनदर न्यू मिनी ब्लग। হ্যাঁ আজকে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যে মানে আমাদের বাঙালিদের খাই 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 সেম আমার ছেলেরও শুরু হয়ে গেছে। খাবার কেন আসছে না, আমরা খাবার অর্ডার করেছিলাম, তো অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। হ্যাঁ ওয়াও মোমো থেকে কিছু মোমোস অ্যান্ড বার্গার্স অর্ডার করেছিলাম, তো ফাইনালি খাবার চলে এসেছে। দেখো ছেলের আনন্দ, এক্সাইটমেন্ট দেখো, ছেলে কি এক্সাইটেড খাবার নিয়ে। খাবে কিন্তু কিছুই না, তো যাই হোক কিন্তু ওকে আমাদের প্লেট সাজিয়ে খাবার দিতেই হবে। তো এই দেখো ছেলে খাওয়া রেডি হয়ে গেছে। তো নেওয়ার পরে এখানটা দেখো এবার কুরুক্ষেত্র বেঁধে যাচ্ছে দাদানের সাথে। কেন দাদান খাবার উঠিয়ে নিয়েছে। বাপরে বাপ, এবার কি বিশাল যে ঝগড়া হচ্ছে, এটা কিন্তু তোমাদেরকে মানে আমি যদি ভয়েসটা শোনাতে পারতাম তাহলে বুঝতে। এই দেখো বাবা বেরিয়ে গেছে না, কেন বেরিয়ে গেছে জানো এত তাড়াতাড়ি? এই এনারা তস হয়েছে না, খাবার এসে গেছে মানে এখন খেতে হবে। ছেলেকে দেওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিই। বউ খেলো কি খেলো না তাতে তার কিচ্ছু যায় আসে না। তো যাই হোক আমাকে তো আর দিল না, আমার নিজেরটা নিজেকেই নিতে হবে। তো যদি ভালো লাগে তো লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখানটাই শেষ করছি আজকের ব্লগটা। টাটা।